এখানে অনেকগুলো টাকা আছে। তুমি আমাকে এত টাকা দিলে কেন? তুমি আমার বন্ধু হলে আমি তোমাকে দিতাম না? তার মানে আমরা বন্ধু? তুমি অনেক ভালো। আমি তাহলে যাই। 12টা বছর হয়ে গেল, তুই কি এখন ওই মেয়েটারে বলতে পারলি না? আমার এই জীবনে মেয়েটার যে অবদান তাকে কখনো বলা সম্ভব? এত কথা না বলে আমি ওকে কিভাবে খুঁজে পাই সেই ব্যবস্থা কর। ওই স্কুলে গেলেই আমরা তাকে খুঁজে পেতে পারি। তুই শিওর? আরে বোকা, বুঝোস না? ওই স্কুলের পুরনো রেজিস্ট্রি খাতা খুঁজলেই তুমি মেয়েকে খুঁজে পাওয়া যেতে পারে। ঠিকানাটা আবার বলবেন? সেক্টর 13। তুমি তো সেই সীতা, সেই মায়া ভরা দু চোখ, সেই মুখ যা আমি কখনো ভুলবো না। আজকে আমি অনেক হ্যাপি। আমি তোমাকে পাগলের মতো কত খুঁজেছি, প্লিজ আমাকে ফিরে দিও না। আচ্ছা শোনো, তুমি এখন বাসায় যাও, বাবা দেখলে অনেক প্রবলেম হবে। আমরা কালকে দেখা করি। কালকে আমাদের দেখা হবে, হ্যাঁ? এটা তুমি রাখো। কিভাবে যে ওকে বলবো এই ভালোবাসা সম্ভব না। ঈশিতা, এই কি ব্যাপার, তোমাকে ডাকছে, তুমি শুনছো না যে? ও আচ্ছা, আমি না খেয়াল করিনি। কি ব্যাপার, তোমার কি ঈশিতা ছাড়া অন্য কোনো নাম আছে নাকি? না, আমার নাম ঈশিতাই। ও আচ্ছা আচ্ছা, তোর জন্য একটা ফুল এনেছি। কালকে আবার দেখা হবে, হ্যাঁ? এতক্ষণ নিচে যার সাথে কথা বললি আর তোর হাতে সত্যিটা বলবো? হ্যাঁ, সত্যি বল। বাবা, সত্যিটা হলো ছেলেটা আপুকে অনেক পছন্দ করে। আমরা যখন মোহাম্মদপুরের বাসায় থাকতাম তখন থেকে আপুকে অনেক পছন্দ করত। এরপর তো আমরা ট্রান্সফার হয়ে এখানে চলে আসলাম, আর ছেলেটা পাগলের মতো আপুকে খুঁজে বেরিয়েছে। এতদিন পরে আপুর ঠিকানা খুঁজে পেয়ে ছেলেটা একদম সোজা আমাদের বাসায় চলে এসেছে। বলিস কি? তা তুই ছেলেটাকে কি বলবি? বাবা, আমি আপুর ব্যাপারে কিচ্ছু বলিনি। আচ্ছা, ঈশিতা কি ওই ছেলেটার সাথে দেখা করতে চায়? না বাবা। ওহ, ঠিক আছে, ঈশিতা যেটা চাই সেটাই কর। না আপু, ছেলেটাকে এতবার করে বলবো বলবো ভেবেও কিচ্ছু বলতে পারছি না। ছেলেটা আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসে। ও যদি জানতে পারে খুব কষ্ট পাবে। সত্যিটা তো একদিন না একদিন জানতে চাই, কতদিন আর না জানিয়ে রাখবে। সত্যিটা জানলে জানবে, কিন্তু তোমার কিচ্ছু হবে না। কি হয়েছে তোমার? কোনো সমস্যা? তুমি এইভাবে কথা বলছো কেন? না না, কোনো সমস্যা নেই। আসলে হুট করে তোমার প্রপোজালটা অ্যাকসেপ্ট করেছি তো বুঝতে পারছি না ঠিক করলাম নাকি ভুল করলাম। কেন ভুল করবে? অবশ্যই ঠিক করেছো। দেখো, তুমি আমার জীবনের একমাত্র প্রদীপ। তুমি নিভে গেলে যে আমি নিভে যাবো।